ফ্রেন্ড, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। ব্যক্তিগত জানালে তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমার সবাই কেমন আছো? আর আশা করি তোমরা খুব ভালো আছো। আর কুর্তি গুপ্তার চ্যানেলে তোমরা এই ভিডিওটা দেখছো, তোমরা চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আজ আমি তোমাদেরকে দেখাবো গিফট, পুজোর গিফট। তো মাইক্রোওয়েভ, ঠিক আছে, মাইক্রোওয়েভ তোমাদেরকে দেখাবো, পুরো ফাংশনটাই দেখাবো। তো চলো মাইক্রো ওভেনে আমার ভিডিওটা চলো স্টার্ট করো দেখাটা। তো কমেন্ট করে তোমরা জানাবে তোমাদেরকে কেমন লেগেছে। আর ব্যাস চলো দেখি গিয়ে। চলে এসেছি তোমাদের মাইক্রো ওভেন দেখাবো বলে। এটাই ফিট করেছে। তখন কটা বাজে, খুব রোদ ছিল, দুপুরবেলা 2টোর সময়, 2টো পৌনে 2টো তখন ফিট করেছে। তখন আমি ব্লগটা দিতে পারিনি। চলো তোমরা এবার আমার মাইক্রো ওভেনটা দেখো, কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানাবে। এই হলো আমার মাইক্রো ওভেন, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তার সাথে আমাকে মাংস সেকে খাওয়ার জন্য আমাকে দিয়েছে। আর এটা দিয়েছে কি বলো ওটাকে, পিৎজা করার জন্য পিৎজা প্যান দিয়েছে। আর বলেছে এর ওপরে কিছু রাখবে না, তো এর ওপরটা পুরো ফাঁকা রাখতে বলেছে। কেন, এখানে এইগুলো দিয়ে গ্যাসটা বেরোবে, তাই বলেছে পুরো ফাঁকা রাখবে ওপরটা। বাবু সরো, তো বলেই দিলাম। এটা আমার হচ্ছে পিৎজা প্যান, এর মধ্যে পিৎজা, তন্দুরি রুটি এসব করতে পারবো। আর এটা হচ্ছে, দেখে তো বুঝতেই পারছো, মাংস। এবার আমি খাওয়া চালু করব, মাংস খাওয়া। তোমরা দেখো, এবার আমি খুলে দেখাই। দেখে নিলে আমার মাইক্রো ওভেনটা। এবার দেখো সিস্টেমের পার্টটা, মানে এটা হলো, এটা হওয়ার পর তোমরা জাস্ট মাইক্রো ওভেনটা তোমরা দেখলে। এবার দেখো সিস্টেম কিভাবে এটাকে ইউজ করতে হয়, কিভাবে তোমরা রান্না করে খাবে। তো এই পার্টটা এবার তোমরা দেখা স্টার্ট করো, কন্টিনিউ দেখো, ঠিক আছে। বাবু সরে যা, তুই সরে যা না। बस तुम छोड़ दो। ফার্স্টে সুইচ অন করবেন। ফার্স্টে খাবার গরম করার টাইম লাগে হয়ে যাচ্ছে। গরম করতে গেলে সুইচ অন করার পর এই যে এটা আছে, বা আপনি এটা বড়ো সিলের বোল কিনে নেবেন, ঠিক আছে। বড়ো সিলের মাইক্রোওভেন পুরো বোল 30 লিটার বা 30 লিটার থেকে কম আপনি কিনতে পারেন। বোল একটা কিনবেন, ওর মধ্যে খাবার গরম রান্না সব কিছু করতে পারবেন। এখানে ফার্স্টে বোলটা আপনি ভেতরে বসাবেন কাঁচটার উপরে। বসানোর পর দুবার আপনাকে স্টপ করতে হবে, ঠিক আছে, দুবার স্টপ। এরপরে দেখুন এদিকে আছে মেনু, এদিকে আছে টাইম। এই নবটা আপনি ডান দিকে করবেন, দেখুন 1 মিনিট হচ্ছে ফার্স্টে। আমি এখন লাইটটা বেশি আসছে বলে বোঝা যাচ্ছে না। দেখা যাচ্ছে তো আমার দিক দিয়ে দেখা যাচ্ছে না। দেখা যাচ্ছে 1 মিনিট। ও মাথাটা সরা, ভিডিও হচ্ছে, তুই এদিকে চলে যা।
এখানে 2 মিনিট 3 মিনিট আপনার যত মিনিট এখানে দরকার আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। হ্যাঁ, সিলেক্ট করার পর এটা স্টার্ট, এটা স্টার্ট করলে খাবারটা আপনার গরম হয়ে যাবে, নর্মাল গরম। ঠিক আছে, মানে দুবার স্টপের পর মেনুটা আপনাকে ঘোরাতে হবে, ঘোরানোর পর স্টার্ট, এটা স্টার্ট করে দিলেই স্টার্ট। ওটা দুবার ঘোরাবো তাই তো? এটা দুবার টিপবো? এটা স্টপ, হ্যাঁ, দুবার স্টপ, তারপরে মেনুটা এখন ঘোরাতে হবে টাইমটা। ঠিক আছে, ঘোরানোর পর স্টার্ট করে দিলে খাবারটা অটোমেটিক গরম হয়ে যাবে। এটা হলো গরম করাবে। এরপর আছে খাবার রান্না করার জন্য, দেখুন এখানে দেওয়া আছে মাইক্রো গ্রিল আর কনভেকশন। ঠিক আছে, মাইক্রো গ্রিল আর কনভেকশন। মাইক্রো হলো সেদ্ধ খাবার রান্না করার জন্য। সেদ্ধ মানে বুঝতে পারছেন, যেগুলো আমরা মানে বয়েল খাবার যেগুলো মানে ভাত ডাল এসব জিনিস। আর গ্রিল মানে হলো পোড়ানোর জন্য, মানে রোস্ট করার জন্য, তন্দুরি কাবাব এসব জিনিস রোস্ট করার জন্য। আর কনভেকশন হলো আপনার পিৎজা তন্দুরি তারপরে কেক এসব জিনিস করার জন্য। ঠিক আছে, যখন আপনি মাইক্রো ইউজ করবেন তখন আপনাকে কাঁচের বোল ইউজ করতে হবে, যে বড় ছিল আপনাকে কাঁচের বোল বললাম সেটা ইউজ করবেন। এটা এখানে প্রেস করবেন, প্রেস করলে দেখুন মাইক্রো মুড এসে গেছে, এই যে চিহ্নটা এগুলো মাইক্রো মুড। এখানে 100 মানে আপনার কত টেম্পারেচার এখানে সেটা এখানে দেখাচ্ছে, 100 ডিগ্রি টেম্পারেচার। ঠিক আছে, মানে 100% টেম্পারেচার এখানে সিলেক্ট আছে। আপনি এটা ঘোরাবেন না, তারপরে দিয়ে আপনাকে টাইম দিতে হবে এখান থেকে। ঠিক আছে, আপনার যত মিনিট টাইম দেওয়া দরকার আপনি এখানে দিয়ে স্টার্ট করে দিলে স্টার্ট হয়ে যাবে। ওটাই ঘোরাতে হবে তাই তো? হ্যাঁ, আপনাকে এটা ফার্স্টে আপনি দিলেন তো, এখানে দিলেন, এটা দেওয়ার পর আপনাকে এখানে প্রেস করতে হবে যদি আপনার টেম্পারেচার কম লাগে। দেখুন এখানে 80 চলে এলো, তারপরে এখানে 60, তারপরে 40, তারপরে 20, যতটা দরকার সিলেক্ট করলেন। সিলেক্ট করার পর আপনাকে এটা ঘোরাতে হবে, মানে আপনাকে টাইম, এটা জন্য টাইম দিচ্ছেন আপনি এখানে টাইম দিচ্ছেন, টাইমটা এখানে ঘোরাবেন, দিয়ে স্টার্ট করে দেবেন, তাহলে খাবারটা রান্না হয়ে যাবে। ঠিক আছে, এরপরে আছে গ্রিল। গ্রিল আর অবলিক দিয়ে মাইক্রো প্লাস গ্রিল দেওয়া আছে। গ্রিল হলো শুধু পূর্বে, আপনি যদি শুধু পড়াতে চান, আপনার ধরুন কী বলে আপনার, আমি যেটা সেদ্ধ করা আছে আপনার এখানে চিকেনটা কোনো সেদ্ধ করা আছে সেটা ম্যাগনেট করে আপনি শুধু পড়াতে চান, তাহলে আপনি গ্রিল অপশান দিতে, এটা প্রেস করবেন। একবার প্রেস করলে দেখুন গ্রিল অপশান দেখাবে। ঠিক আছে, এই চিহ্নটা হলো গ্রিল। আর দুবার প্রেস করলে তখন C1 দেখাবে, C01 দেখাচ্ছে। আর একবার প্রেস করলে C02 দেখাবে। গ্রিল হলো শুধু পূর্বে, আর C1 হলো 70% পোড়া হবে, 30% মাইক্রো হবে, মানে আপনার পোড়াটা 70% হবে আর সেদ্ধটা 30% হবে। ঠিক আছে, তারপরে আর C2 হলো 50% গ্রিল হবে, 50% মাইক্রো হবে, মানে দুটো সমান সমান হবে, সেদ্ধ আর পোড়া সমান সমান হবে। ঠিক আছে, এরপরে আছে কনভেকশন আর মাইক্রো প্লাস কনভেকশন। সেমভাবে আপনি একবার প্রেস করবেন এখানে, ফার্স্টে আমরা এখানে টেম্পারেচার দেখাবো। ঠিক আছে, ফার্স্টে টেম্পারেচার দেখাবে 200 ডিগ্রি টেম্পারেচার দেখাবে, এটা হলো কনভেকশন। এটাতে আপনি অনলি কেক করতে পারবেন, যে শুধু যখন কনভেকশন আপনি প্রেস করবেন শুধু আপনি এটাতে অনলি কেক করতে পারবেন। ঠিক আছে, এটাতে আপনি শুধু কনভেকশন যখন একবার প্রেস করবেন এই যে চিহ্নটা দেখাবে এটা হলো কনভেকশনের চিহ্ন। ঠিক আছে, এটাতে অনলি কেক করতে পারবেন। এবার কেকের জন্য আপনাকে আলাদা কেক ট্রে কিনতে হবে, কেক ট্রে। ঠিক আছে, আপনাকে আলাদা কেক ট্রে কিনতে হবে। সেই কেক ট্রের মধ্যে আপনাকে তেলের ব্রাশ করতে হবে, ওর মধ্যে তারপরে মেটেরিয়ালস মিক্স করে আপনি কেকের ট্রেতে দিয়ে কেকটাকে বাইরে রেখে দেবেন। এবার আপনি কেক করার আগে কী করতে হবে, মেশিনকে গরম করতে হবে। আপনি যেটা জানেন মনে, কেক করার আগে মেশিনকে গরম করতে হবে। তখন আপনি কী করতে হবে, এটা প্রেস করবেন, এটা প্রেস করে আপনাকে টেম্পারেচারটা কমাবে। আপনি এটা প্রেস করুন, প্রেস করে টেম্পারেচারটা দেখুন এখানে 200 ডিগ্রি আছে, আপনি প্রেস করে করে আপনাকে 160 বা 170 দেবেন। এই যে 160 দেখাচ্ছে, 170 দেওয়ার পর আপনাকে ডাইরেক্ট স্টার্ট করে দেবেন। ঠিক আছে, ডাইরেক্ট আপনি যখন স্টার্ট করুন 30 মিনিট টাইম নেবে, এখানে অটোমেটিক মেশিনটা চালু হয়ে যাবে খালি অবস্থায়। কেকের ট্রেটা তখন বাইরেতেই থাকে। ঠিক আছে, এটা হলো মেশিন নর্মালি গরম করছে, এরপরে অটোমেটিক এটা স্টপ হয়ে যাবে। এইটা আর এই যে লাইটটা ব্লিঙ্ক করছে এটাও স্টপ হয়ে যাবে। তখন আপনি কী করবেন, কেকের ট্রেটাকে ভেতরে দেবেন, ভেতরে দেওয়ার দরজাটা আবার বন্ধ করুন, বন্ধ করার পর আপনাকে এখানে টাইম দিয়ে স্টার্ট করতে হবে, তাহলে কেক রেডি হয়ে যাবে। ঠিক আছে, এরপরে আছে মাইক্রো প্লাস কনভেকশন। এটাতে তন্দুরি পিৎজা কুকিজ এসব জিনিস করার জন্য আপনি এটা যখন প্রেস করবেন এটাকে প্রেস করতে থাকতেই হবে আপনাকে, দেখুন। ঠিক আছে, দেখুন এখানে আবার 200 ডিগ্রি টেম্পারেচার চলে যাবে। ঠিক আছে, তখন এই দুখানা চিহ্ন দেখাচ্ছে। আগে তো ছিল কনভেকশন, আমরা একখানা চিহ্ন দেখাচ্ছিল, এবার আমরা দুখানা চিহ্ন দেখাবো। দেখুন এখানে এখন কনভেকশন আছে বলে একখানা দেখাচ্ছে, আপনি এটা প্রেস করবেন, প্রেস করতেই থাকবেন, দেখবেন 110-এর পরে আপনাকে আবার 200 ডিগ্রি এসে যাবে, তখন দুটো টেম্পারেচার দেখাচ্ছে। দুটো টেম্পারেচার হলো, আপনি এটাকে প্রেস করবেন 200 থেকে কম হবে 170, 170 থেকে 140, 40 থেকে আপনার 110, যেই টেম্পারেচার দরকার হবে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর টাইমিং দেবেন, আপনি এখানে ঘুরিয়ে টাইম দিয়ে স্টার্ট, বুঝতে পারবেন? ঠিক আছে, এখানে বলতে একটু ভুল হয়েছে, মানে এখানে ভিডিওটা আমি শেষ করছি।
ওকে Take শেষ care. করছি, গুড নাইট, বাই বাই, টেক কেয়ার।